অসুর পীড়িত দেবতাগণ মহিষাসুর বধার্থে দেবী মহামায়ার স্তব করতে লাগলেন। অতঃপর দেবী ভদ্রকালী রূপে আবির্ভূত হলেন। भद्रकालिती विश्रुता शिरोद्यस्योत्तरे तीरे बिभ्रति विपुलं तनुम् हतसी पुष्पवर्णाभा चलत काञ्चन कुण्डला जटाजूटखण्डेन्दू मुकुटत्रया भूषिता नागहारेण सहिता स्वर्णहार विभूषिता शूलं चक्रं च बिभ्रति सबकण्डीवी विकाशकं सर्वदा पञ्चपाशमंशतीवच मोचलं बिभ्रति वामपाणिभिः हस्तानयनैरक्तवर्णैर्बिभ्रति स्थला शूलेन विद्वा तिष्ठन्ति বরলহ মহিষ, তব তবে আমি হইয়াছি তুষ্ট। সকল সকল করত্ব ভগবতী মমশীর পুরুষে ভগবতী আমার রূপের পানি পরহরিষ্ঠে হইব তোমার মধ্য মনের বাঞ্ছিত তাহাতে কিন্তু দুঃখ নাহি তো আমার তোমাদের আবদ্ধ নামে নাহি অবকার মুক্ত করে জগদম্বে করি মরে বোধ আজ নাই রাজ্যে সুখে লইয়া সম্পদ। হে বৎস, শুনো তবে আমার বচন, প্রার্থনীয় অন্য বর লহ পাঠাধন। যদি বর দিবে মাগো মরে ভগবতী যোগ্য ভাগ পাই যেন তোমার সম্পত্তি। হে মহিষ, তব বাঞ্ছা সিদ্ধ তোর হবে, পৃথক যজ্ঞের ভাগ তব নাহি রবে। যজ্ঞ ভাগ পাবে পদ করিবে সেবন, বলি শুনো ওরে বৎস তার বিবরণ। যখন বধিব তোরে হইয়া কামিনী, পদতলে রবে মহিষ মূর্তিরে। মম পদস্পর্শে পাবে অমরত্ব ভাগ, মম সঙ্গে হবে তোর যজ্ঞ ভাগ লাভ। যথায় আমার পূজা করিবে সকলে, অবশ্য তোমার পূজা হবে সেই স্থলে। কালী দুর্গে নমস্তুতে কোন মূর্তি করিবে বা করিবে মা সুতে। যে যে নাম মোর হইলে উচ্চারণ, সেই মূর্তি মম হইবে তখন। পূর্বে আদি সৃষ্টিকালে বধিলাম তোরে উগ্রচণ্ডা মূর্তি ধরি অতি মহাঘোরে। দিদি বধিলাম হয়ে পুনঃ ভদ্রকালী, অধুনা যে মূর্তি হব শুনো গুণশালী। দশভুজা দুর্গা মূর্তি ধরিয়া এখন মহিষ মূর্তিনি হব তোমার কারণ। ভদ্রকালী মূর্তি মম করিছ দর্শন, উগ্রচণ্ডা মূর্তি দেখো যেরূপ বর্ণন। मूर्तिरष्टादश भुजा भवेत् प्रदुर्भूता महाभागा योगिनी कोटिभिः सह त्रिजटाजूटत्रया भूषिता नागहारेण सहिता स्वर्णहार विराजिता शूलं खड्गं च शङ्खं च चक्रं बाणं तथैव च शक्तिं वज्रं च दण्डं च नित्यां दक्षिणबाहुभिः बिभ्रति सततं देवी विकाशी दशनोज्ज्वला
केशकं चर्म चापञ्च पाशमङ्कुशमेव च हन्ताङ्गपरशुञ्च मूषलं बिभ्रति वामपाणिभिः गदां वामपाणिना पानगत्रकम् शिरापूर्णशिरसामुन्मालाविलेशयम् अन्नाञ्जनचय प्रभुयात्मजन्मनीनेत्रामहामाया युक्ता যাতে মুক্ত হয়ে মাগো না হো বিমুখ। হে বৎস, আরাধনা করিলে আমার অবশ্য আমার বদ্ধ হইবে এবার। যোগ্য ভাগ তব লোপ কখনো না হবে, হরপদ প্রাপ্ত হয়ে চিরকাল রবে। মায়ার মায়ায় মোহিত হয়ে মহিষ আবার মহিষাসুর কর্তৃক স্বর্গরাজ্য থেকে বিতাড়িত দেবগণ দেবী নির্দেশে জম্বুদ্বীপে কাত্যায়ন আশ্রমে উপস্থিত হলেন। সেথায় মহিষাসুরের অত্যাচারের কথা শুনে দেব সহ সকল দেবতা অত্যন্ত কোপান্বিত হলেন। দেব সহ অন্য দেব যত রসে কম্পবান নির্গত হইল ततोऽतिकोपपूर्णस्य चक्रिणो वदनात् ततः निश्चक्राम महत्तेजो ब्रह्मणः शङ्करस्य च अन्येषां चैव देवानां सक्रादीनां शरीरतः निर्गतं सुमहत्तेज तच्चैत्रं समगच्छत अतीव तेजसः कूटं ज्वलन्तमिव पर्वतं दद्रीषुस्तेषुरास्तत्र ज्वालाव्याप्त दिगन्तरम् अतुलं तत्र तत्तेजः सर्वदेव शरीरजम् एकस्थं तदमुन्नारी व्याप्तलोकत्रयं दिशा। হে দেবগণ, আমি একাদশ রুদ্র ও অষ্টবসু রূপে বিচরণ করি। আমি দ্বাদশ আদিত্য ও বিশ্বদেবগণ রূপে বিচরণ করি। আমি মিত্র, বরুণ, ইন্দ্র, অগ্নি ও অশ্বিনী কুমারদ্বয়কে ধারণ করি। আমি সমগ্র জগতের ঈশ্বরী, উপাসকগণের ধনদাত্রী। আমি সাক্ষাৎ পরব্রহ্ম স্বরূপিণী। আমি প্রপঞ্চ রূপে বহুভাবে স্থিতা ও সর্বভূতে জীব রূপে প্রবিষ্টা। আমি কাহাকেও ব্রহ্মা, কাহাকেও ঋষি, কাহাকেও বা উত্তম প্রজ্ঞাশালী করিয়া থাকি। ভক্ত ও সজ্জনের রক্ষণার্থে আমি সংগ্রাম করিয়া থাকি। আমি অন্তর্যামী রূপে দুলোকে ও ভূলোকে প্রবিষ্টা হইয়া আছি। স্বীয় মহিমার দ্বারা আমি এই সমগ্র জগৎ রূপ ধারণ করিয়াছি।
দেবগণ, এই তৃতীয় কল্পে অন্তিমবার আমি মহিষাসুরকে বধ করিয়া ত্রিলোককে চিরতরে ভয় মুক্ত করিব। সংগ্রামে মহিষাসুর করে গর্জন, সম্মুখে যাইবে হেন আছে কুঞ্জন। অসুরে বধিতে দেবী উপায় ভাবিলা, মহিষ বধিতে বাস নিক্ষেপ করিলা। যে কালে মহিষ পাশে আবদ্ধ করিল, সে মহিষ দেহটাজি সিংহ হইল। এই ক্ষণে দেবী দুর্গা প্রচন্ড কোপে সিংহাসুরের মুন্ড কাটে অসির এক কোপে। হেন কালে অসুর ভজে আকার, কি হইবে চিন্তা সবার। অসিকোপে করেন দেবী গজমুন্ড পাত, রণভূমে পড়ে হস্তি হইয়া নিপাত। মহিষাসুর নির্বাণ মায়া টালে ত্রিভুবন করে অন্ধকার। শত শত পর্বতে ভয়ে আনে, যেন পূর্ণচন্দ্র গ্রাসে। রসিকন পার্বতী অরুণলোচন, পুনঃ পুনঃ সুরাপানে প্রসারে রক্তনয়ন। মধুপান করে দেবী কান্তি করে নবদে যে এইবার অধীরে অসুর। गरज गरज शनन मूढ़ मधु यावत् पिबम्यहम् मया त्वयि हतेः त्रैव गर्जिष्यन्त्याशु देवता। মহিষে গঠিতে প্রতি অঙ্গে ভয় কম্প, সিংহ ছাড়ি শঙ্করী দিলেন মহাদম্ভ। মহিষের পৃষ্ঠে মাথা কইলার হন, মহিষের মুন্ড শুলে করিলা খণ্ডন। মহিষের মুন্ড তবে হইল খণ্ড, মহিষ হইতে দৈত্য নির্গত প্রচন্ড। নাগ পাশে দেবী তারে আবদ্ধ করিল, শুলে করে অসুরের বক্ষ বিদীর্ণ। এইভাবে মহিষের কত হল প্রাণ, ত্রিভুবনে উঠে মার জয়গান। মহিষ মর্দিয়া রূপ মহিষ মর্দিনী, তোমার শরণ মাগো জয় সর্বপ্রাণী। বিশ্বব্রহ্মাণ্ড